আসসালামু আলাইকুম। আমরা হিরোর সার্ভিস সেন্টার থেকে এই মালটা নিই। দেখেন এখানে লেখা আছে হ্যাং, তারপরে এক্সট্রিম এবং সিভিজেড। তো বিষয়টা হচ্ছে আমরা প্যাকেটটা খুলে আমরা যেটা পাই এই গাড়িটার টার্মিং চেন, এটা হচ্ছে হিরো থ্রিলার বাইক। তো এই বাইকটার টার্মিং চেন যেটা সেটা হচ্ছে 98 লিঙ্ক, আর আমরা প্যাকেটের মধ্যে যেটা পাই সেটা হচ্ছে 94 লিঙ্ক। আমরা এটা লাগাতে গিয়ে যে বিপদে পড়ি, এখানে টার্মিনের যে স্পকেটটা আছে তো এটা কিন্তু হচ্ছে সেট হয় না। তো পরে আমাদের শহরে প্লাস হচ্ছে সার্ভিস সেন্টারে কোথাও এই মালটা নাই। পরে আমরা যেহেতু বাইকটা তো চালাইতে হবে, যেহেতু বাইক যারা চালায় তারা বাইক ছাড়া থাকতে পারে না, এই জন্য আমরা আপাতত একটা নিছি, এটা হচ্ছে ফ্রিডম এলএমএল। তো যারা ফ্রিডম এলএমএল বাইক যারা টেকনিশিয়ান ভাই ব্রাদাররা সার্ভিস করেন তারা কিন্তু অবশ্যই জানেন ফ্রিডম এলএমএল বাইকের হচ্ছে 98 লিঙ্ক। তো আমরা এটা গাড়িতে ইনস্টল করে দিব, চলবে। তো যাই হোক, এই তো ছিল এই বাইকটার প্রবলেম। আর আরেকটা প্রবলেম ছিল বাইকটার গতি কম উঠতো। তো আমরা হচ্ছে এই যে দেখেন এই যে ক্লাস প্লেটগুলো একদম নষ্ট হয়ে যায়। তো যেহেতু নষ্ট হয়ে যায় সার্ভিস সেন্টারেও এর কিন্তু এই মালটা আমরা পাই নাই, মানে হাফ ক্লাস বলেন বা হুইল ক্লাস বলেন বা ক্লাস সেন্টার সেট বলেন। তো আমরা মালটা যেহেতু পাই নাই এই জন্য আমরা কি করছি, গাড়ির যেটা আছে সেটাতেই কিন্তু আমরা স্টিল প্লেটটা লাগাই নিছি, কারণ বাইকটা চলতে হবে। আর ক্লাস প্লেট এগুলো সব আমরা অরিজিনাল পাইছি, সার্ভিস সেন্টারে শুধু একটা দিছে। তো আপনাদের যদি কারো এরকম একটা নষ্ট হয়ে যায় তাহলে সার্ভিস সেন্টারে গেলে এটা আলাদা পার্ট, এটা কিন্তু অবশ্যই জানেন, এগুলো কিন্তু আলাদা আলাদা পাওয়া যায়। তো যাই হোক, এগুলো কিন্তু আমরা এখন ফিটিং করে দিব। আর অবশ্যই বাইকের যে সাউন্ডটা এটা অবশ্যই আপনাদেরকে শোনায় দিব, কিন্তু আমরা ব্যস্ততার কারণে বাইকের সাউন্ডটা আমরা শোনাইতে পারি নাই। আর এই যে দেখেন এখানে ক্লাস প্লেটটা আমরা কিন্তু আধা ঘন্টা ভিজায় রাখছি। বাইকের আরেকটা যে প্রবলেমগুলো, এই যে দেখেন এর আগে যিনারা এটা খুলছিল এই যে এই গ্যাসকিটটা কিন্তু এটা আগের, কিন্তু যাই হোক এটা প্রতি 10 থেকে 12,000 কিলো পর এটা কিন্তু ক্লিন করাইতে হবে। এই যে দেখেন, তো আমরা এটা ক্লিন করাইতে গিয়ে দেখি এটার ভিতরে এত পরিমাণ ময়লা। তো একটা মোবিলের লাইনটা যদি জ্যাম হয়ে থাকে অবশ্যই এগুলো দেখতে হবে। আর এখানে যে লাইনটা আছে এগুলো কিন্তু দেখতে হবে, কারণ এর কারণে দেখা যাচ্ছে এক সাইডে ইঞ্জিনের মোবিল পাবে আর এক সাইডে পাবে না। এই যে দেখেন এগুলো কিন্তু মোবিলের লাইন, এটা দিয়ে কিন্তু হচ্ছে ক্লাস প্লেট বা সেন্টার সেটের ভিতরে মোবিল ঢোকে। এই যে দেখেন এখানে কিন্তু একটা লাইন আছে। তো যাই হোক, আপনারা যারা টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন অবশ্যই কিন্তু এগুলো খেয়াল রাখতে হবে। তো এই তো বাইকটা ওকে হয়ে গেছে, এবার আমাদের সাউন্ড শোনার পালা। তো এই তো বাইকের সাউন্ডটা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা থ্রিলার ইউজার আছেন তারা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।